আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ওয়ালটনের ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি উত্তরা বিজিবি মার্কেট ওয়ালটন শোরুমে। ওয়ালটন ফ্রিজের উপরে এখন অফার চলমান রয়েছে, সেই অফার সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব এবং আমাদের শোরুমে যে সকল পণ্য রয়েছে এই পণ্য সম্পর্কে আপনাদের কি কি কালার রয়েছে, ওয়ারেন্টি গ্যারেন্টি, প্রোডাক্ট এবং দাম বা ডিসকাউন্ট সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। এখন ওয়ালটন ফ্রিজের উপরে চলমান রয়েছে 200% পর্যন্ত ক্যাশ ভাউচার অফার এবং সাথে রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত পুরস্কার জিতে নেওয়ার সুযোগ। তাছাড়া নগদ মূল্যের উপরে তো ডিসকাউন্ট থাকছেই। অতএব এই অফারটা সাধারণত চলবে 31শে ডিসেম্বর 2023 সাল পর্যন্ত। তাই যারা ফ্রিজ কিনতে চান দেরি না করে আজই চলে আসুন নিকটস্থ ওয়ালটন শোরুমে অথবা আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে উত্তরা বিজিবি মার্কেট ওয়ালটন শোরুমে। এখানে বিভিন্ন ধরনের ফ্রিজের কালার, মডেল, ওয়ারেন্টি গ্যারেন্টি সব বিস্তারিত আপনারা জেনে দেখে শুনে বুঝে যারা পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরা বিজিবি মার্কেট। আমি এখন এখান থেকে দেখানোর চেষ্টা করব আমাদের শোরুমে কি কি ধরনের ফ্রিজ রয়েছে, মডেল, ওয়ারেন্টি গ্যারেন্টি। আমাদের এখানে হিউজ পরিমাণ ফ্রিজ রয়েছে, ডাবল ডোর থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফ্রিজ আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আমি এক এক করে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ফ্রিজ দেখাবো, দাম, ওয়ারেন্টি গ্যারেন্টি, প্রোডাক্ট সম্পর্কে একটা ধারণা দেব এবং ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে। তারপরে যে কোম্পানি অফারটা রয়েছে 200% পর্যন্ত ক্যাশ ভাউচার জিতে নেওয়ার সুযোগ রয়েছে, কোটি কোটি টাকার নিশ্চিত পুরস্কার রয়েছে। এটা হচ্ছে 31শে ডিসেম্বর পর্যন্ত থাকবে। তাই যারা ফ্রিজ পারচেস করতে চান এই অফারের মধ্যে তারা অবশ্যই 31শে ডিসেম্বরের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার ঠিকানা হচ্ছে উত্তরা বিজিবি মার্কেট ওয়ালটন শোরুম এবং স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনার ফোন থেকে ওইখান থেকে নাম্বার নিয়ে আমাদেরকে ফোন দিতে পারেন। যে কোনো মডেল বা ওয়ারেন্টি গ্যারেন্টি সম্পর্কে জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদেরকে ওয়ালটনের ফ্রিজের কালেকশন দেখাচ্ছি। এখন আমাদের কাছে যে ফ্রিজগুলি রয়েছে প্রত্যেকটা ফ্রিজের দাম, ওয়ারেন্টি গ্যারেন্টি, মডেল সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে এই কালারটা যদি আমি দেখাই, 1F3 176 লিটার, নিট হচ্ছে 163 লিটার। এটা প্রাইস আছে 32,490 টাকা। এটা উপরে ডিপ নিচে নর্মাল, এই যে উপরে ডিপ নিচে নর্মাল। আমি যদি এই ফ্রিজটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন। তারপরে একটা ফ্রিজ রয়েছে, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে 223 লিটার, নিট 219 লিটার। দাম হচ্ছে 37,790 টাকা, 2B3GDL মডেল। এই যে কালারটা দেখেন, জাস্ট ওয়াও, এবং ডিজাইনটা খুবই সুন্দর। এখান থেকে হাতলটা আছে, এটা নর্মাল অংশ আর উপরে হচ্ছে ডিপ অংশ। এটা হচ্ছে ডিপ অংশ। এটা আপনারা পারচেস করতে পারেন 37,790, ডিসকাউন্ট থাকবে। তারপরে আমাদের কাছে এই সুন্দর একটা কালার রয়েছে, দেখেন। এটা হচ্ছে 176 লিটারের মধ্যে, 213 লিটার, নিট হচ্ছে 176 লিটার, 33,990 টাকা দাম। কালারটা জাস্ট দেখেন। তারপরে আরেকটা ফ্রিজ রয়েছে, যারা নিচে ডিপ খুঁজেন ড্রয়ার সিস্টেম ফ্রিজ তাদের জন্য এখানে আরেকটা মডেল রয়েছে। এটা হচ্ছে 207 লিটার, নিট 193 লিটার, প্রাইস হচ্ছে 36,490। এটা হাতলটা এখান থেকে আছে, নিচে হচ্ছে ডিপ, নিচে ডিপ, 3টা ড্রয়ার থাকবে, ড্রয়ার সিস্টেম, এবং উপরের অংশটা নর্মাল। এই যে আপনারা যারা দেখে শুনে বুঝে পারচেস করতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরা বিজিবি মার্কেট ওয়ালটন শোরুমে। এখানে বিভিন্ন ধরনের ফ্রিজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। 132 লিটার, নিট 129 লিটার, এটা হচ্ছে 26,990 টাকা, ডিসকাউন্ট থাকবে শোরুমে আসলে। ডিসকাউন্ট প্রাইসটা আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন ফোন দিয়ে। আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, টেম্পারেচার বাড়ানো কমানো যাবে এখান থেকে। এটা প্রাইস আছে হচ্ছে 307 লিটার, নিট হচ্ছে প্রাইস হচ্ছে 48,490, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, ব্ল্যাক কালার। তারপরে এখানে 312 লিটারের মধ্যে একটা ফ্রিজ রয়েছে, এটা 45,490, কালারটা জাস্ট দেখেন, ওয়াও একটা কালার।
তারপরে 2E0 এই মডেলটা রয়েছে, এটা দেখেন, এটা 250 লিটার, 250 লিটার, প্রাইস হচ্ছে 40,990, 40,990। কালারটা দেখেন, ভিতরটা যদি একটু দেখাই, এটা নর্মাল, এটা হচ্ছে ডিপ অংশ, এটা হচ্ছে ফুলের মধ্যে 244 লিটার, নিট হচ্ছে প্রাইস হচ্ছে 39,090 টাকা ফুলের মধ্যে, খুবই সুন্দর একটা ফুল। তারপরে আমি ডাবল ডোর ফ্রিজটা দেখাই, আমাদের ডাবল ডোর ফ্রিজটা দেখাচ্ছি, এটা হচ্ছে 563 লিটার, এই যে লিটারের মাপে দেখেন মডেলটা 563 লিটার, নিট হচ্ছে 501 লিটার। আর এই ফ্যাসিলিটিগুলি এখানে রয়েছে, এটা হচ্ছে আইওটি, স্মার্ট কেয়ার, ডুয়েল কন্ট্রোল সিস্টেম, ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে ব্যবহার করতে পারবেন এবং ফোনের মাধ্যমেও টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। হোয়াইট ভোল্টেজ ডিজাইন, 100% ফুড গ্রেড প্লাস্টিক, এবং এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল, ডিজিটাল কন্ট্রোল প্যানেল, এখান থেকে টেম্পারেচার বাড়ানো কমানো, বাইরে থেকে পুরোটা ওপেন করা যাবে। এটা হচ্ছে ডোর ওপেন লক, হ্যাঁ, এখানে অপশনগুলি দেওয়া রয়েছে। এটা ফ্রিজটা পারচেস করার পরে আমাদের এক্সপার্ট গিয়ে আপনাদেরকে ম্যানুয়ালি এই সিস্টেমটা দেখিয়ে দিয়ে আসবে এবং মোবাইলের সাথে ফ্রিজটা কানেক্ট করে দিয়ে আসবে। এটা প্রাইস হচ্ছে 96,990, এই যে 96,990, শোরুমে আসলে ডিসকাউন্ট থাকবে। আমি বাম পাশটা দেখাই, বাম পাশটা হচ্ছে পুরোটা ডিপ অংশ, এই যে বাম পাশটা হচ্ছে পুরোটা ডিপ অংশ, দেখেন ডিপো সেলফ রয়েছে। আর ডান পাশটা হচ্ছে পুরোটা নর্মাল অংশ, এই যে ডান পাশটা হচ্ছে পুরোটা নর্মাল অংশ, সেলফ রয়েছে। আমি যদি একটু দূর থেকে ডাবল ডোর ফ্রিজটা দেখাই, দূর থেকে দেখাইলে জাস্ট এরকম দেখতে, বাম পাশে ডিপ পুরোটা, না ডান পাশে পুরোটা নর্মাল অংশ, এই যে এরকম পুরোটা। এটা হচ্ছে 563 লিটারের মধ্যে যেটা ওইটা, এটা হচ্ছে ডিপ অংশ আর এটা হচ্ছে নর্মাল অংশ। আর কন্ট্রোল প্যানেলটা এখান থেকে টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন, বিভিন্ন অপশন রয়েছে। আর মোবাইলের মাধ্যমে এটা কন্ট্রোল করা যাবে। এটা প্রাইস আছে 96,990, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট প্রাইসটা আমাদেরকে ফোনে জেনে নেবেন, অথবা শোরুমে আসলে আমরা তো অবশ্যই ডিসকাউন্ট করে দেব। এই যে দূর থেকে যদি আরেকবার দেখাই, এটা হচ্ছে ডাবল ডোরের ফুল পিকচার। আসলে ব্ল্যাক কালার হওয়াতে তেমন একটা ছবি ভিডিওতে তেমন একটা বোঝা যায় না বা ছবি আসে না। আর এটা হচ্ছে 380 লিটারের, যারা ভার্টিক্যাল ফ্রিজ মানে সিঙ্গেল ডোরের ফ্রিজের মধ্যে বড় ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা 51,690। এটা হচ্ছে ভার্টিক্যাল ফ্রিজের মধ্যে। এই ফ্রিজটা খুবই সুন্দর, নতুন একটা কালার, ইউনিক একটা কালার। এটা আমাদের কাছে অ্যাভেলেবল, আপনারা যারা নিতে চান। এটার ভিতরে জায়গাটা দেখা, এটা ব্যাপক জায়গা, হিউজ ক্যাপাসিটি রয়েছে এটাতে। যে নিচের অংশটা নর্মাল, সাথে সেলফ আছে ডান পাশে। তারপরে ডিপ অংশটা দেখেন, উপরে ডিপ আর ডান পাশে সেলফ আছে। তো আপনারা চাইলে এই ফ্রিজটাও পারচেস করতে পারেন। এটা হচ্ছে 380 লিটার 3F5 GDEL মডেল। আমি মডেলটা দেখাই, 3F5 380 লিটার, নিট 365 লিটার, প্রাইস হচ্ছে 51,690। এখান থেকে একটা ডিসকাউন্ট পাবেন। শোরুমে আসবেন, অবশ্যই শোরুমে আসলে দেখে শুনে বুঝে পারচেস করতে চাইলে আমাদের শোরুম